আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বাসায় বসে বসে চটপটি ফুচকা অনেক বেশি মিস করছেন। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চটপটি ফুচকার অনেক মজাদার এবং সহজ একটি রেসিপি। চলুন আমরা শুরু করি। এখানে আমি একটি বাটির মধ্যে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি এবং বাটির মধ্যে তেঁতুলগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এটা আমরা টক বানাতে ব্যবহার করব। আমি বাটির তেঁতুলগুলো চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি এবং এখন আমরা তেঁতুলগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এগুলো আমরা পরে ব্যবহার করবো টক বানানোর জন্য। এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, 5 থেকে 6টার মতো আলু হবে। এগুলো আমি টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আমি আলুগুলো ছিলে নিচ্ছি। আমি এখন আলুগুলো কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো কি শেপে কাটছি। আপনারা কিউব শেপে আলুগুলো কেটে নেবেন। যেমন সাধারণত চটপটিতে আলু ব্যবহার করা হয় কিউব শেপে, ওই শেপেই আলুগুলো কেটে নেবেন। এখানে আমি কিছু ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে ডাবলিগুলো ফুলে গিয়েছে। এখন আমি ডাবলিগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারাও সারা রাত ভিজিয়ে রেখে ডাবলিগুলো সিদ্ধ করে নেবেন অল্প একটু লবণ দিয়ে। এখানে আমি 4টা ডিম নিয়েছি চটপটির জন্য। ডিমগুলো আমি ছিলে নিচ্ছি। আমি 4টা ডিম ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণ চটপটি বানাবেন তার উপর নির্ভর করে আপনি কতগুলো ডিম ব্যবহার করবেন। আমি 4টা ব্যবহার করেছি। আমি ডিমগুলো ছিলে নিচ্ছি এখন। এখানে আমি কিছু শসা ব্যবহার করছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, পছন্দ না করলে নাও ব্যবহার করতে পারেন। আমরা শসা পছন্দ করি তাই চটপটিতে শসা ব্যবহার করছি। আমি শসাগুলো কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি শসাগুলো কেটে নিচ্ছি। এখানে আমি একটু লেবু নিয়ে নিয়েছি। এটা আমরা টকে ব্যবহার করব। টকের মধ্যে লেবু দিয়ে স্বাদটা ভালো হয়, তাই এখানে আমি লেবু কেটে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল খান সেরকম কাঁচামরিচ ব্যবহার করবেন। আমরা ঝাল বেশি খাই তাই বেশি কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা ঝাল কম খেলে কাঁচামরিচ কম ব্যবহার করবেন। আমরা কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ঝাল দিবেন। এখানে আমি কাঁচামরিচগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো কাঁচামরিচ একটা প্লেটে তুলে নিলাম। এরপর আমি দুটো পেঁয়াজ ছিলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দুটো কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজই আমি ছিলে এখন কেটে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি এখন টক বানানো শুরু করব। আমি টক বানানো শুরু করছি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তুলে রাখা পানিতে লবণ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, পর দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সেই হিসাবে লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি চটপটি মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের চটপটি মশলা ব্যবহার করবেন। এখানে আমি ইউজ করছি লেবুর রস দিয়ে দিলাম এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী আপনার কোনো উপাদান কম বেশি করতে পারেন, সেটা কোনো সমস্যা না। এখানে আমরা একটু গরম পানি করে নিচ্ছি চটপটিতে ব্যবহার করার জন্য। বাইরের দোকানেও গরম পানি ব্যবহার করে থাকে চটপটি বানানোর ক্ষেত্রে। এখানে আমি সিদ্ধ করা ডাবলিগুলো নিয়ে নিচ্ছি একটা বাটিতে। মতো ডাবলি নিচ্ছি আমরা এখানে। এরপর এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। যেটুকু গরম পানির প্রয়োজন সেটুকু ব্যবহার করবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন গরম পানি এবং ডাবলি। এরপর এর মধ্যে আমরা কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আমরা যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চটপটি মশলা। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খান সেই হিসাবে মরিচটা ব্যবহার করবেন। এটা সম্পূর্ণ আপনাদের স্বাদের উপর নির্ভর করে। এখানে আমি এতে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এরপর আমরা টক দিচ্ছি চটপটির মধ্যে। যেমন যে পরিমাণ টক খেতে পছন্দ করেন সেইটুকু টক অ্যাড করবেন। আর একটু ভালোভাবে মিক্স করে এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খান সেই হিসাবে কাঁচামরিচ কুচি ব্যবহার করবেন। আমরা ঝাল বেশি খাই তাই কাঁচামরিচটা বেশি দিচ্ছি। এরপর দিয়ে দিবেন শসা কুচি। আপনারা পছন্দ না করলে শসা না দিলেও হবে, এটা সম্পূর্ণ অপশনাল। এরপর কিছু ফুচকা আমরা ভেঙে এর উপর দিয়ে দিচ্ছি। আমরা রেডিমেড ফুচকা ব্যবহার করেছি। আপনারা যে কোনো ফুচকা বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো ব্যবহার করতে পারেন। এখন ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমাদের চটপটি রেডি। ধন্যবাদ আপনাদেরকে। আমরা নতুন ইউটিউবার, আশা করি আমাদের সাপোর্ট করবেন।